আমার মতো আপনারাও হয়তো খুব জবা গাছ ভালোবাসেন, তাই না? আমার বাড়িতে প্রচুর জবা গাছ হয়ে গেছে এবং সেই গাছগুলোতে খুব ভালো ফুলও ফুটছে। কিন্তু তাও বাজারে গেলে সামনে যদি গাছ দেখতে পাই, আবার কিনে নিয়ে আসি। কি জানি কেন নিজেকে একদম রেজিস্ট করতে পারি না। ঠিক 1 মাস আগে বাজারে একদিন গেছিলাম। হঠাৎ দেখলাম এই কয়েকটা গাছ নিয়ে একজন বসেছে। তার কাছে একটা জবা গাছ দেখে কিনে ফেললাম। একটা লক্ষ্মী জবার গাছ। তবে দেশি জবার গাছই বেশিরভাগ ছিল। আমি লক্ষ্মী জবার গাছটা দেখে কিনে নিলাম। একটা ছোট 4 ইঞ্চি টবের মধ্যে ছিল। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে জবা গাছ কীভাবে প্রতিস্থাপন করব, নতুন গাছ নিয়ে এসে যে গাছ বসানোর সময় কিভাবে মাটি প্রস্তুত করব। নতুন গাছ নিয়ে এসে সেই গাছ বসানোর সময় মাটি প্রস্তুতিটা কিন্তু পুরনো গাছের মতো নয়। নতুন গাছের মাটিতে খুব বেশি খাবারের প্রয়োজন হয় না, শুধুমাত্র কম্পোস্টের প্রয়োজন হয়, যাতে গাছটা খুব ভালোভাবে বড় হয়ে উঠতে পারে। তাই ভাবলাম এই গাছটা যখন প্রতিস্থাপন করছি সেটা একটু ক্যামেরা বন্দি করে রাখি, আপনাদের যদি কাজে লাগে। দেখুন একটা ছোট টবের মধ্যে গাছটা কতটা ঝাঁকড়া রয়েছে। গাছ নেওয়ার সময় কিন্তু একটু খেয়াল করে নেবেন, যাতে ছোট টবে থাকলেও গাছ যেন বেশ কয়েকটা ব্রাঞ্চ থাকে। একদম লিকলিকে একটা সরু ডাল আর কোনো ব্রাঞ্চ হয়নি সেরকম গাছ না নেওয়াই ভালো। ছোট টবটাকে উল্টো করে হালকা ঠোকা দিলেই গাছটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে। এই গাছটা যেহেতু একটা ছোট টবের মধ্যে ছিল, দেখুন কত শিকড় হয়ে গেছে। এইটাকে এখন একটা 8 ইঞ্চি টবের মধ্যে বসিয়ে নেব। 8 ইঞ্চি টবের জন্য আমি একটা মাটি প্রস্তুত করে নিয়েছি। এটা একটা পুরনো মাটির টব। টবে গাছ বসানোর জন্য সবসময় একটা টবের ভাঙা টুকরো টবের নিচে দিয়ে দিতে হয়, সেটাই দিয়ে দিলাম। কিছুটা স্টোন চিপ দিয়ে দেবো। স্টোন চিপগুলো আলাদা করে কিনে আনতে হয়নি, বাড়ির কাজের সময় এই স্টোন চিপ আর বালি বাড়িতেই পড়েছিল। টবের নিচে খুব সামান্য স্টোন চিপ আর কিছুটা বালি দিয়ে নিলে টবের নিচ থেকে মাটিটা খুব বেশি বেরোয় না, তাতে ছাদটা একটু পরিষ্কার থাকে। কিছুটা স্টোন চিপ দিয়ে দেওয়ার পর আবার বালিও দিয়ে দিলাম। বৃষ্টির সময় যখন সারাদিন বৃষ্টি হবে তখন এই টবের নিচ দিয়ে টবের মাটিটা না বেরিয়ে শুধুমাত্র জল বেরিয়ে আসবে। তাই খুব ভালোভাবে বালিটা চেপে চেপে বসিয়ে দিলাম। নিচের দিকে একটা বেড তৈরি হয়ে গেল। এরপরে মাটিটা দিয়ে দেব। যে মাটিটা প্রস্তুত করেছি তার মধ্যে 50% বাগানের মাটি আর 30% গোবর সার। পুরনো গোবর সার যদি হয় তাহলেই দেবেন, না হলে ভার্মি কম্পোস্ট দেবেন। আমি গোবর সার গাছে খুব বেশি ব্যবহার করি। ভার্মি কম্পোস্টের থেকেও গোবর সার গাছ বসানোর সময় ব্যবহার করি। এছাড়াও বাকি 20% কিচেন ওয়েস্ট কম্পোস্ট, মানে কিচেন ওয়েস্ট থেকে লিকুইড ফার্টিলাইজার বের করে নেওয়ার পর যেটা পড়ে থাকে সেটাকে আরও 1 মাস মাটি দিয়ে মিশিয়ে রেখে দিই। তারপরে ভালোভাবে তৈরি হয়ে যাওয়ার পর রোদে শুকিয়ে চেলে নিয়ে টবের মাটিতে দিই। কিচেন ওয়েস্ট কম্পোস্টের বদলে পাতা পচা সারও দিতে পারেন। পাতা পচা সার গাছের জন্য খুব উপকারী। আমি এইভাবে টবটাকে মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। এই টবটা মাটি দিয়ে ভর্তি করে নেওয়ার পর খুব ভালোভাবে টবের মাটিতে জল দিয়ে দেব। এই বর্ষাকালে কিন্তু গাছ বসানো যায়। আপনারা যদি নতুন করে জবা গাছ বসাতে চান, এই বর্ষায় একটা নতুন গাছ কিনে নিয়ে আসতে পারেন। বর্ষায় খুব তাড়াতাড়ি গাছ বেড়ে ওঠে এবং এই ধরনের দেশি জবার গাছ বর্ষায় কোনোই ক্ষতি হয় না। তবে নতুন গাছ নিয়ে এসে কখনোই এই টবের মাটিতে নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি এছাড়াও কোনো কেমিক্যাল ফার্টিলাইজার দেবেন না, সেটা না দেওয়াই ভালো। প্রথমেই গাছ বসানোর সময় কিছুটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা কিচেন ওয়েস্ট এগুলোই টবের মাটিতে দিতে হবে। এইভাবে গাছটা বসানো হয়ে গেল। এরপর খুব ভালোভাবে গাছে জল দিয়ে দেবো।
এবং তার পরের দিন আর জল দিতে হবে না। তারপরে নিয়মিত আবার গাছে জল দিতে হবে। তবে যদি বৃষ্টি পড়তে থাকে সারাদিন, তাহলে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। টবটাকে 7 দিন ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, তারপরেই ফুল সানলাইটে রাখা যাবে। গাছটা যেরকম দেখছেন 1 মাস পরে দেখবেন গাছটা আরও সুন্দর হয়ে উঠেছে। যেহেতু টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট রয়েছে, তাই গাছের চেহারাই বদলে যাবে। এই গাছে কিন্তু 1 মাস কোনো খাবার দিতে হবে না। 1 মাস পর থেকে নিয়মিত যেরকম লিকুইড ফার্টিলাইজার দেওয়া হয় কিচেন ওয়েস্ট থেকে, সেটা দেওয়া হবে। তবে খুব যদি বৃষ্টি হতে থাকে তাহলে লিকুইড ফার্টিলাইজারও দিতে হবে না। এটা হলো আরেকটা দেশি জবার গাছ, যেটাও বেশ কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। এটাও অনেক দিন আগে বসিয়েছি এবং এতে ফুলও আসতে শুরু করেছে। ঠিক 1 মাস পরে দেখুন গাছের চেহারা একেবারে অন্য রকম হয়ে গেছে। গাছে ফুলও ফুটতে শুরু করেছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে প্রচুর কুঁড়ি রয়েছে। খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিন্তু গাছকে ভালো রাখা যায়। অতিরিক্ত পরিচর্যা করলে গাছ কিন্তু ভালো হয় না। তাই গাছ নতুন নিয়ে এসে একদম সাধারণ পরিচর্যার মাধ্যমেই গাছকে বড় করে তুলুন। এইভাবেই আমি আমার ছাদ বাগানে জবা গাছগুলোকে বসাই এবং তাতেই খুব সুন্দর ফুল পাই।